ছাঙ্গে ফলসে না এলে বোঝাই যাবে না যে ছাঙ্গে ফলস কত সুন্দর। মানে আমাদের নর্থ বেঙ্গল ট্যুরে এলে ছাঙ্গে ফলস ওই ট্যুরে রাখা উচিত, কারণ এত সুন্দর, মানে এত ভালো লাগছে। যে সিকিমে এরকম তো প্রচুর দেখা যায়, কিন্তু নর্থ বেঙ্গলেও যে এত সুন্দর ভালো ফলস আছে সেটা না দেখলে কেউ বিশ্বাস করবে না।